ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার বিউটি আছে বেবি। আমি শেপগুলো আপনাদের আগে দেখাই দিই। একদম হাই কোয়ালিটির শেপ। এই যে শেপ দেখতেছেন, একবারে হাই কোয়ালিটির শেপ। আর এই পাশে যেটা আছে এটা শেপ, দুইটাই চরম শেপ। দুইটা এক গড়ির তো না? হ্যাঁ, একবার রিং এর বেবি গ্যারান্টি। রিং এর গড়ের বেবি। রিং এর গড়ের বেবি। কয় পর আছে বলেন? এটা 0 পর। 0 পর নিজে নিজে খাইতে পারো তো না? নিজে নিজে খায়। এটা দামটা কত সেটা? 11,000 টাকা চাও ভাই। 11,000 টাকা চাওয়া দাম। জি। এটা অনলি 11,000 টাকা চাওয়া দাম। তারপরও কিছুটা আপনারা দামাদামি করতে পারবেন। আমি চেষ্টা করব মানে কিছু কম রাখার। তো যারা এই পেটি সংগ্রহ করতে চান নিতে পারেন। আর গলাগুলো দেখেন একদম ভাই হাই কোয়ালিটি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার বোম্বাই আছে, হোয়াইট বোম্বাই। এই যে বাচ্চা না? 0 পরের বাচ্চা। 0 পরের বাচ্চা। নিজে নিজে তো খাইতে পারে না? 100%। এটা দাম কত চাইতেছেন ভাই? এটা মাত্র 3500 টাকা ভাই। মাত্র 3500 টাকা। এই জোটার দাম পড়বে মাত্র 3500 টাকা। আর আমি জুটগুলো যদি দেখাই, তারপরও কিছু কম রাখা যাবে। তো এই যে দেখতেছেন জুট যা আর একদম ঠোঁট ফ্রেশ, দেখছেন গোলাপি কালার, সাদা ঠোঁটের কোনো রকম কোনো গোলাপি মার্কিং নেই। আর একদম ফ্রেশ আছে, ফুল ফ্রেশ, কোনো রকম কোনো মিস মার্কিং নেই। 3500 টাকা চাওয়া দাম, তারপরও কিছু কম রাখবো। তারপর কিছু কমায় রাখবেন? জি। আচ্ছা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার শর্ট ফেস আছে, আপনার চকলেট কালারের শর্ট ফেস। আর এখানে একটা বাচ্চা আছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা। এই যে বেবি একটাই না? হ্যাঁ, একটা এই 2টা ফুট ছিল, একটা মারা গেছে। একটা মারা গেছে। জি। এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই যে খাওয়াইছে খুব পেট ভরা। আর খুব সুন্দর ডিম বাচ্চা করে। এটা ডান দিকে যেটা আছে ভাই? ডান দিকেরটা হচ্ছে আপনার নর না মাদি। আর বামেরটা নর? জি। এই যেটা ভাই দাম কত চাইতেছেন একটা বাচ্চা সহ? একটা বাচ্চা সহ ভাই 4000 টাকা। 4000 টাকা। জি। এটা বাচ্চা সহ 4000 টাকা একদম? জি ভাই। এটা একদম পড়বে একটা বাচ্চা সহ 4000 টাকা। যারা এই পেটি কারণ সব শর্ট ফেস ডিম বাচ্চা করে না ভাই। একরে ডিম বাচ্চা করে না, এটা ডিম বাচ্চা গ্যারান্টি। মাত্র 4000 টাকা। তো 4000 টাকা আপনার এটা বাচ্চা সহই নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার হোমা আছে, ব্ল্যাক হোমা। এটা ডিম বাচ্চা করছে ভাই? জি, ডিম বাচ্চা গ্যারান্টি। এটা বামে যেটা আছে এটা মাদি। আর ডান দিকে একটা নর। জি। এই যেটার দাম কত চাইতেছেন ভাই? মাত্র 4000 টাকা ভাই। 4000 টাকা? জি। একদম ভাই আমি মানে যে আমার কাছে আসবে তাকে আমি গাড়ি ভাড়াটা সম্মান করব। আচ্ছা, তো যদি কেউ সরাসরি আসেন তাহলে গাড়ি ভাড়াটা ভাই সম্মান করে দিবে। তো যারা এই পেটি নিতে চান নিতে পারেন। আর যারা অনলাইন ডেলিভারি নেবেন অবশ্যই আলোচনার সাপেক্ষে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে। আপনারা সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার রেড নানের বেবি আছে, খুবই সুন্দর। এগুলো বাচ্চাগুলো কয় পর আছে ভাই? 0 পর। 0 পর? জি। নিজে নিজে খাইতে তো পারেন হ্যাঁ, না? নিজে নিজে খায় 100%। হ্যাঁ, এটা দাম কত চাইতেছেন ভাই? মাত্র 2000 টাকা। 2000 টাকা? জি। এটা একদম পড়বে 2000 টাকা। যদি আমার কাছে কেউ আসে তারপরও আমি আমার পক্ষ না, আপনার পক্ষ থেকে 200 টাকা স্যার, 1800 টাকা মাত্র। 200 টাকা ছাড় দিবেন আমাদের পক্ষ থেকে? মাত্র 200 টাকা। 1800 টাকা। তো মাত্র 1800 টাকা হলে আপনি এই নান জোড়াটি কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার নান আছে, ব্ল্যাক নান। এটা ডিম বাচ্চা করছে ভাই? না ভাই, এটা মানে 10 পর কমপ্লিট, মানে অ্যাডাল্ট মানে কমপ্লিট হয়ে গেছে, মানে ডিম পাড়ার সময় হয়ে গেছে। এটা বামে যেটা আছে এটা? এটা নর। আর ডান দিকেরটা মাদি? জি। আর এটা কোনো মিসম্যাচিং আছে? না, ফ্রেশ আছে, আপনি নিজেই দেখেন। একদম ফ্রেশ। এই যেটার দাম কত চাইতেছেন ভাই? এটা 4000 টাকা মাত্র। 4000 টাকা? জি। একদম? না ভাই, মানে আমি ওইরকম কম দিতে পারবো না, কারণ যে প্রাইসে দিতেছি এই প্রাইসের আর কম দেওয়া সম্ভব না। আচ্ছা, তো চাইলে আপনার যদি কেউ সরাসরি আসা দেখে নিতে চান সেক্ষেত্রে দেখা গেল যে ভাই গাড়ি ভাড়াটা আপনার কমা দিতে পারে। চেষ্টা করবো ভাই, কারণ মানুষের সাথে আন্তরিকতা করতে গেলে একটু লাগে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার নান আছে, একটা হলো ব্ল্যাক, একটা হলো রেড। ব্ল্যাকটা নর না মাদি? নর। আর রেড কালারটা মাদি? জি, কোয়ালিটি চরম কোয়ালিটি। ডিম দিছে? ডিম মনে হয় দেওয়ার কথা, কিন্তু দিছে কিনা জানি না। তো এখনো দেয় নাই, মানে কাঁচা ঝুলে গেছে, দিয়ে দিন। তো ডিম দিবে। এটা দাম কত চাইতেছেন ভাই জোড়া হিসেবে? ভাই দামাদামি না করলে একদম 3000 টাকা। দামাদামি না করলে একদম 3? জি। একদম পড়বে 3000 টাকা। দামাদামি করা যাবে না। ব্ল্যাকটা নর আর রেড কালারটা মাদি? জি। আচ্ছা, এটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে কিনা? জি, দেওয়া যাবে। দেওয়া যাবে না? জি, মানে আমি সিঙ্গেল ওইভাবে বিক্রি করবো না, দেওয়া গেলে মানে আমার এখানে জোড়াটা এইভাবে যদি নিয়ে যায় কেউ, মাত্র 3000 টাকা দিয়ে দেবো। আচ্ছা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার ব্লু শাটিন আছে, লাইট কালার ব্লু শাটিন, আর মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা ডিম বাচ্চা করছে ভাই? এটা এই যে প্রথমবার ডিম দিবে কিছুদিনের ভিতর, মানে কমপ্লিট হয়ে গেছে 10 পর? শাটিন 10 পর কমপ্লিট হইতে হয় না, শাটিন 9 পরে ডিম দিয়ে দেয়। আচ্ছা, এটা ডান দিকে যেটা আছে এটা নর, হ্যাঁ, আর বামেরটা মাদি। জি। আর এর কোনো মিসমার্কিং আছে? না, মিসমার্ক বলতে ওরকম কোনো মিসমার্ক নাই, ঠোঁটের মধ্যে হালকা একটু কালো আছে আর কি। ঠোঁটটা একটু কালো আছে না? ওটা ব্যাপার না। এই যে, তো দুইটার মধ্যেই একটু কালো আছে। এটা বর্তমানে দামটা কত সেটাছেন? 5000 টাকা ভাই। 5000 টাকা এটা চাওয়া দাম? হ্যাঁ, আমি যারা আসবে এখানে তাদের মানে কিছুটা সম্মান করবো, গাড়ি ভাড়াটা সম্মান করবো। এটা 5000 টাকা চাওয়া হয়েছে। তো আপনারা যদি কেউ সরাসরি দোকানে আসেন সেক্ষেত্রে দেখা গেলো যে 200 টাকা ভাই গাড়ি ভাড়া দিয়ে দিবে। তো যারা এই প্যাকেটটি সংগ্রহ করতে চান নিতে পারেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার ঝর্ণা শাটিন আছে, লাইট কালারের ঝর্ণা শাটিন। জি। এটা ডিম বাচ্চা করছে ভাই? এই যে ডিম দিছে, কালকে প্রথম ডিম দিছে। কালকের প্রথম ডিম দিছে। হ্যাঁ। এই যে ডিম, আরেকটা দিবে হাইতে যেটা আছে, হাড়িতে মাদি। আর বামে এটা নর। জি। এটা দামটা কত সেটাছেন ভাই? এটার দাম ভাই যদি দামাদামি কেউ না করে, দয়া করে দামাদামি করবেন না, একদম 4000 টাকা ডিম সহ। ডিম সহ একদম 4000? জি। এটা এটা কোনো দামই হবে না, মানে সর্বোচ্চ কোয়ালিটি, আর উপরে আর কোয়ালিটি হয় না। তো এটার উপর আর কোনো দামাদামি হবে না, নিচে দামাদামি করতে পারবেন না? যত শাড়ি দেখেন আপনি নিজেই বলেন, একদম বিগ সাইজের। আর এটা একদম ফ্রেশ আছে, কোনো রকম কোনো কোথাও মিসমার্কিং নেই। শাটিনের একটা জিনিস, শাটিন চেনার উপায় আমি বলে দেই। সবাই সব জিনিস আপনাকে শেখাবে না, আমি সংক্ষেপে আপনাকে একটা জিনিস বুঝাই। শাটিনের বুকে যে এই যে মালাটা দেখতে পাচ্ছেন, এই মালাটার কারণেই শাটিন। এটা হলো শাটিনের এই বুকের যদি এই টাইটা না থাকে তাহলে ওই শাটিনের কোনো মূল্য নেই। তো আপনারা শাটিন কেনার আগে বুকের এই মালাটা দেখে কিনবেন। তো টাইটা অবশ্যই আপনারা দেখে কিনবেন, আর করিটা ঠিক আছে কিনা দেখে কিনবেন 100%। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার টাইগার বিউটি আছে, আর এটা ডিম বাচ্চা করছে ভাই? ভাই ডিম বাচ্চা আমার এখানে ভাই করে নাই, সত্যি কথা। এখন আমি কিনে আনছি, যদি ডিম বাচ্চা না করে ওই ক্ষেত্রে আমি ভাই রিটার্ন করার চেষ্টা করবো। আচ্ছা, আর এই যে শেপগুলো আমি দেখাই দিই, এই যে দেখতেছেন শেপ ব্রাশ দেখানো না? রানিং কবুতর, মানে আমি কিনে আনছি ভাই। আচ্ছা, আর এটা যে সামনে যেটা আছে এটা নর, আর পিছনেরটা মাদি। জি। এই যেটার দাম কত সেটাছেন ভাই? এটা ভাই 15500 টাকা চাওয়া। 15500 টাকা চাওয়া দাম? জি। এটা 15500 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার সাপেক্ষে অবশ্যই আপনারা দামাদামি করতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার সিলভার রেসার আছে, এটা ডান দিকে যেটা আছে এটা নর, আর বামে হাড়িতে মাদি। হ্যাঁ, ডিম বাচ্চা দিছে, ডিম দিয়ে, হ্যাঁ ডিম বাচ্চা করছে আমার এখানে। দুইটা ডিম দিচ্ছে আবার না? তো এই যে দেখতেছেন এখানে এই যে দুইটা ডিম আছে। কবে কমপ্লিট হয়েছে ভাই? এটা তো রানিং কবুতর ভাই, এখন আমার এখানে এর আগে একবার ডিম বাচ্চা করছে, এরপরে ডিম পারছে, আমি অন্য কবুতরের ডিম এখানে ফুটাইছি। আচ্ছা, এখন এই পেয়ারটার দাম কত সেটাছেন? এটা 3500 টাকা পড়বে। 3500 টাকা? জি। ঠিক আছে, দামাদামি হবে না একদম। জি, একদম পড়বে 3500 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার লাহোরি বেবি আছে, রেড কালার লাহোরি বেবি। এগুলা কয় পর আছে ভাই? এগুলো ভাই 4 পর মনে আসছে, 4 পর। 4 পর? হ্যাঁ। আর কোনো মিসমার্কিং আছে? মিসমার্ক নাই। এই যে এটা মাদি হবে, তবে মাদিটার উপরে দুটা পশম বের হইছে ভাই, তুলে দিলে বোঝা যাবে না, তবে আমি তুলি নাই, যা সত্য তাই দেখাইছি। মানে পাখায় দুইটা পর ফাটা আছে? হ্যাঁ, পাকা ওই ভিতরে ওটা কিন্তু থাকবে না ভাই, 100% থাকবে না। পাখায় ফাটা আছে? হ্যাঁ, ওটা থাকবে না, ওটা মল্টিং এ পড়ে যাইতেছে। আর ঠোঁটের উপরে দেখা যাইতেছে একটু সাদা আছে। হ্যাঁ, আর ওইটা তো ফ্রেশ আছে একদম? জি। এটা দাম কত সেটাছে? একদম 3500 টাকা, কোনো দামাদামি হবে না, কোনো অপশন নেই। একদম 3.5? জি। এই যেটার দাম পড়বে একদম 3500 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার রেসার আছে, মাক্সি রেসার। এটা ডিম বাচ্চা করছে ভাই? জি, ডিম বাচ্চা করানো, 100% গ্যারান্টি। আর ডিম আছে। আমি চোখ শেপগুলো দেখাই দিই, এই যে দেখতেছেন যারা অরিজিনাল রেসার খুঁজেন তাদের জন্য ভাই, এটা অরিজিনাল খুব ভালোভাবে দেখে নেন, এই যে মাশাআল্লাহ। আর এই পাশে যেটা আছে এটা কি ট্যাগ লাগানো আছে? বিডি ট্যাগ, বিডি খামারের ট্যাগ না? এই যে এটা শেপগুলো অস্থির। আর এখানে দেখা যাইতেছে আপনার এই যে একটা ডিম আছে এখানে, দুইটাই পার্ট ছিল, একটা ইন্দুর খায় ফেলছে, এটা জমছে। এটা জমছে না? জি, আমাদের এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি। এটা যারা নেবে ডিম সহকারে তো দিয়ে দিবেন 100%। এটা ডিম সহকারে ভাই, এটা দামটা কত সেতেছেন? 6000 টাকা ভাই। 6000 টাকা? এটা কি চাও না একদম? আলোচনা সাপেক্ষে কিছুটা আমি কম রাখার চেষ্টা করব, তবে ভাই
মানে কোয়ালিটি ফুল মাল নিতে গেলে একটু মানে রেটটা একটু ভালোই দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, কারণ সবাই জিনিস জানে। যেটা ভালো দাম তার একটু বেশি, এটা যদি বোঝেন তাহলে আপনার এটা নিতে পারবেন। অরিজিনাল রেসার, কোনো এর মধ্যে খুঁত নেই, একদম নিখুঁত। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার চাইনিজ আউল, এটা হোয়াইট কালারের, ডিম বাচ্চা করছে ভাই? জি, রানিং ডিম বাচ্চা করা। যেটা ডান দিকে আছে এটা নর আর বামেরটা মাদি। জি। এই জোটার দাম কত চাইতেছেন ভাই? এটা চাওয়া দাম ভাই আপনার 3,500 টাকা। চাওয়া দাম 3.5? জি। এটা চাওয়া দাম 3,500 টাকা, একদম না, আলোচনা সাপেক্ষে আপনার অবশ্যই কিছুটা দামাদামি করতে পারবেন। আর একদম ফ্রেশ আছে, কোনো রকম কোনো কোথাও মিস মার্কিং নেই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার সিরাজি আছে, ইয়েলো কালারের সিরাজি। মাদিটা লাহোরি আর নরটা সিরাজি। এটা মাদি, এটা নর। এটা নর। আর এদিকে ডান দিকে যেটা আছে এটা লাহোরি। জি। এটা ডিম বাচ্চা তো করছে না? না, এটা নিউ অ্যাডাল্ট। নিউ অ্যাডাল্ট, 8 পর। 8 পরে আছে। জি। এটা দাম কত চাইতেছেন ভাই? এটার দাম ভাই 4,000 টাকা চাওয়া দাম। 4,000 টাকা চাওয়া দাম। জি। এটা 4,000 টাকা চাওয়া দাম, তো আপনারা কিছুটা দামাদামি করতে পারবেন। এটার কোনো মিসমার্কিং আছে? না, ফ্রেশ আছে। ফ্রেশ। জি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার গ্রিজেল আছে, সাদা গ্রিজেল, আর এখানে দুইটা বেবি আছে। আমি বেবি দুইটা যদি সুন্দরভাবে আপনাদের দেখায় দিই, তো এই যে দেখতেছেন, আর এই যে দেখতেছেন খুবই সুন্দর। এই যে বেবি দুইটার বয়স কদিন ভাই? এই আপনার 15 দিন হবে। 15 দিন হবে না? মাশাআল্লাহ। এটা কম হবে। যারা নিবে এটা বাচ্চা সহ তো দিবে? হ্যাঁ, বাচ্চা সহ প্যাকেজ একবার ফুল ফ্যামিলি। আর এটার বামে যেটা আছে, ডান দিকে যেটা আছে এটা ডান দিকে এটা নর। নর, আর বামে যেটা আছে এটা এটা মাদি। আর মাদির পায়ে একটা ট্যাগ দেখা যাইতেছে, এটা কিসের ট্যাগ ভাই? ইরাক ইউনিয়নের ট্যাগ ভাই। ইরাকের ট্যাগ। হ্যাঁ। ইরাক ইউনিয়নের ট্যাগ না? জি। আচ্ছা, এটা ইরাকের বাহিরের tag করা ট্যাগ আছে। লাগানো আছে। আবার আবার ডিম দিয়ে দিবে কিছুদিনের ভিতর। কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে না? মাশাআল্লাহ। এটা বাচ্চা সবাই, এটা দাম কত চাইতেছেন? মাত্র 5,000 টাকা ভাই। 5,000 টাকা। এটা কি একদম? আমি তারপরও কিছু কম রাখার চেষ্টা করব। আচ্ছা, তারপরেও কিছু কমানো যাবে। তো যারা এই পেটি সংগ্রহ করতে চান, আপনারা এই যে দুইটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আপনার বিগ সাইজের একজোড়া বাগদাদি আছে, হোয়াইট বাগদাদি। আর আমি একটু শেপগুলো যদি দেখানোর চেষ্টা করি, অনেকটাই কিন্তু আপনার মানে বিউটির সাথে ক্রস ছিল। ক্রস ছিল না? বিউটি দেখেন, শেপ পুরোপুরি বিউটির মতো একদম। এটা ক্রসের বাগদাদি। এটা ডান দিকে যেটা আছে এটা মাদি, এটা নর। এটা নর। আর বামেরটা মাদি। জি। এই যেটা ডিম বাচ্চা করছে ভাই? যে ডিম বাচ্চা করা। এটা দামটা কত চাইতেছেন ভাই? এটা চাওয়া দাম 5,500 টাকা। চাওয়া দাম 5.5। আলোচনা সাপেক্ষে কিছু রকম রাখা। এটা চাওয়া দাম 5,500 টাকা, একদম না, আলোচনা সাপেক্ষে আপনারা কিছুটা ডিম দামাদামি বাচ্চা করতে করানো কিন্তু পারবেন। ভাই আমাদের কাছে ডিম বাচ্চা করছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার শোকিং আছে হোয়াইট কালারের। এটা ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা করছে ভাই, যার কাছ থেকে আমি কিনছি তার কাছে ডিম বাচ্চা করছে। এখন আমি বেচার জন্য আনছি ভাই, বিক্রি করে ভালো রিজনেবল প্রাইসে, বুঝেন তো। আচ্ছা, এটা ডান দিকে যেটা আছে এটা নর। আর এখন যেটা ডান দিকে আসছে এটা মাদি। এই জোটা ভাই দাম কত চাইতেছেন? এটা 8,500 চাওয়া দাম। 8,500 টাকা চাওয়া দাম। এটা 8,500 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার সাপেক্ষে আপনারা এটা দামাদামি করতে পারবেন।